ঘরে ফ্রিজ টিজ সব ঠিক আছে, ফ্যানও চলছে, লাইটও চলছে, কিন্তু এসিটা চলছে না। এই গরমে থাকা যায়? এসি মিস্ত্রিটাকে ফোন করি তো। হ্যাঁ দাদা, কোথায় আছেন? ও আসুন তো আমাদের বাড়িতে, আসুন তো, এসিটা চলছে না। ও পাড়ায় আছেন? আসুন আসুন আসুন। হ্যাঁ দাদা, বলুন বলুন, কি হয়েছে কি হয়েছে, কি এসি প্রবলেম হচ্ছে, বলুন তো দেখি। হ্যাঁ দাদা বলুন, কি দাদা এসিটা খারাপ হয়ে গেছে। এসিটা, হ্যাঁ আপনি দেখিনি? হ্যাঁ দাঁড়ান, দেখেছি আমি। আরে দাদা কি করছে? এটা আমার জলের ট্যাঙ্ক। এই তো, এই ওই তো ওই তো এসি। ও আচ্ছা, এটাই দাঁড়ান। হ্যাঁ ঠিক হয়েছে। আপনার আরে কি করছে এটা? এটা কিভাবে ঠিক করলেন আপনি? ঠিক করলাম মানে? আমাকে চেনেন আপনি? আমি চিটিং মাই ইনস্টিটিউট অফ কোম্পানি থেকে আমি পাস করে এসেছি। আমাকে চেনেন আপনি? হ্যাঁ, দেখুন আপনি এসি চালিয়ে দেখুন, আপনি এসে ওকে পুরো একদম। No, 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 no. ঠিক আছে দাদা, হ্যাঁ? No, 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 no.